নমস্কার বন্ধুরা, আমি কিচেন রেসিপিস ডায়েরি অ্যান্ড ব্লগের রূপা। বন্ধুরা, আজকে বাগদেবীর আরাধনার দিন, আজকে সরস্বতী পুজো। আমি বাড়িতে ভুনা খিচুড়ি তৈরি করেছিলাম, ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আজকের দিনের জন্য এই রেসিপিটা খুবই পারফেক্ট। বন্ধুরা, এই রেসিপি করার জন্য আমি খানিকটা কাজু বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি খানিকটা, আর 1 ইঞ্চি পরিমাণ আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, খানিকটা কড়াইশুঁটি নিয়েছি, আর নিয়েছি খানিকটা কুচনো গাজর। আর ফোড়নের জন্য নিয়েছি সাদা জিরে খানিকটা, 5 ফোড়ন খানিকটা, 2 শুকনো লঙ্কা, 2 তেজপাতা, আর কিছুটা গোটা গরম মশলা, আর ছোট করে কাটা কফি নিয়েছি, আর 200 গ্রাম পরিমাণ সোনামুগের ডাল নিয়েছি, আর 200 গ্রাম নিয়েছি গোবিন্দভোগ চাল। মিডিয়াম আঁচে ডালটাকে ড্রাই রোস্ট করে নিলাম। বাদামি হয়ে গেলে পরে ডালটা নামিয়ে দিলাম একটা পাত্রে। তারপরে ডালটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিলাম, আর চালটাকেও ধুয়ে জল ঝরিয়ে নিলাম। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে 75 গ্রাম পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হলে পরে তার মধ্যে গাজরটা দিয়ে দিলাম। গাজরটা একটু নেড়ে চেড়ে তার মধ্যে কফি দিয়ে দিলাম। কফি দেওয়ার পরে আন্দাজ মতো নুন হলুদ দিয়ে দিলাম তার মধ্যে। গাজর আর কফিটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা। তারপরে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিলাম। তারপরে সব তরকারি নরম হয়ে গেলে পরে তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ জিরের গুঁড়ো। তারপরে দিলাম 1/2 চামচ নুন আর 1/2 চামচ হলুদ গুঁড়ো। তারপরে একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম খানিকটা হাতের আঁচলে করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে গ্যাসের আঁচটা বন্ধ করে রেখে দিলাম। গ্যাসে আরেকটা কড়াই বসিয়ে তাতে 50 গ্রাম পরিমাণ তেল দিয়ে দিলাম, আর দিলাম 2 চামচ পরিমাণ ঘি। তেল আর ঘিটা গরম হয়ে গেলে পরে তার মধ্যে একে একে সব ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে পরে তার মধ্যে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ দেওয়ার পরে আরেকটু নাড়াচাড়া করে তার মধ্যে আদাটা গ্রেট করে দিয়ে দিলাম। গ্রেট করা আদাটা দেওয়ার পরে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে ধুয়ে শুকিয়ে রাখা চাল দিয়ে দিলাম। আমি এখানে গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ভালো আতপ চালও ব্যবহার করতে পারেন। চাল দেওয়ার পরে 2-3 মিনিট আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম চালটা সামান্য ভাজা ভাজা হয়ে গেলে পরে তার মধ্যে আমি ধুয়ে শুকিয়ে রাখা ডাল দিয়ে দিলাম। মুগ ডালটা ড্রাই রোস্ট করা থাকাতে আমি আর বেশিক্ষণ নাড়লাম না। এবার এর মধ্যে দিয়ে দিলাম ডাবল পরিমাণে উষ্ণ গরম জল। আমি খানিকটা জল উষ্ণ গরম করে নিলাম। আমি 2 কাপ অর্থাৎ 400 গ্রাম চালে ডালে নিয়েছিলাম, সেখানে আমি 4 কাপ উষ্ণ গরম জল দিলাম। যে কাপ মেপে আমি চাল আর ডাল নিয়েছিলাম সেই কাপ মেপেই জল দিলাম। এবার লো টু মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখলাম। এরপরে ঢাকা তুলে দেখলাম যে 50% চাল ডালটা সিদ্ধ হয়েছে। এরপরে আমি মশলা দিয়ে কষিয়ে রাখা সবজিটা এই চাল ডালের মধ্যে দিয়ে দিলাম। আমি চাল ডাল সিদ্ধ হওয়ার সময় আলাদা করে নুন দেইনি, পরে চেখে দেখে নুন দিয়েছি। আগে নুন দিলে চাল ডালটা ঝরঝরা থাকবে না। সবজি দেওয়া হয়ে গেলে পরে ভালো করে নেড়ে চেড়ে আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম লো টু মিডিয়াম আঁচে। এরপরে ঢাকা তুলে দেখলাম যে ডাল চাল সবজি সব ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। খিচুড়ির জলও সুন্দর টেনে গিয়ে একদম ঝরঝরা হয়ে গিয়েছে। এরপরে খিচুড়িটা একটু নাড়াচাড়া দিয়ে তার মধ্যে 1.5 চামচ পরিমাণ চিনি মিশিয়ে দিলাম। আপনারা আপনাদের আন্দাজ মতন চিনি দেবেন। আর দিলাম অল্প পরিমাণে ঘি। চিনি আর ঘি দেওয়ার পরে খুব হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপরে গ্যাসের আঁচটা অফ করে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখলাম। এবার বেগুনি তৈরি করার জন্য আমি একটা বোলে 4 টেবিল স্পুন পরিমাণ নিয়ে নিলাম চালের গুঁড়ো, আর 4 টেবিল স্পুন পরিমাণে নিয়ে নিলাম বেসন। তারপরে বেসন আর চালের গুঁড়োর মধ্যে দিলাম 1/4 চামচ হলুদ গুঁড়ো আর 1/2 চামচ নুন, আর দিলাম 1/2 চামচ কালো জিরে আর 1/2 চামচ লঙ্কার গুঁড়ো। এবার সব কিছুর মধ্যে জল মিশিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিলাম। এবার এর মধ্যে দিলাম 1 চিমটি পরিমাণ খাবার সোডা। এবার কড়াইতে খানিকটা তেল গরম করে বেগুনিগুলো ভেজে নিলাম।
বেগুনিগুলো কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আমি কিন্তু মাঝখানে খিচুড়িটা একবার চেখে একটু নুন মিষ্টি লাগায় মিশিয়ে দিয়ে দিয়েছি। এরপরে বেগুনি আলুর দম সহযোগে আমি খিচুড়ি পরিবেশন করলাম। আমি এখন আর আলুর দমটা দেখালাম না বন্ধুরা, আমার ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নেবেন আলুর দমের রেসিপি। একাধিক রকমের আলুর দমের রেসিপি আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা খিচুড়িটা কি সুন্দর ঝরঝরা হয়েছে। আমার এই রেসিপিটা পছন্দ হলে বন্ধুরা ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন, আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।